আটকবর থেকে বরিশাল যেতে এই গাড়ির ভাড়া কত পড়লো? ভাইজান গাড়লগুলো নিয়ে যাওয়ার পর কোনো কিছু করণীয় আছে কিনা সেই ভাইয়ের? কি করণীয় আছে? দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি হেবুল ভাইয়ের গাড়লের খামারে। আজকে আমরা জানতে পেরেছি কিছু অরিজিনাল জাতের গাড়ল বরিশালে যাবে। তো বরিশালে কে নিচ্ছে, কেমন দামে এই গাড়লগুলো নিচ্ছে, আজকে জানবো হেবুল ভাইয়ের কাছ থেকে। আসুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। তো ভাইজান জানতে পারলাম কিছু অরিজিনাল কোয়ালিটির মাল যাচ্ছে বরিশালে। জি। তো কে নিচ্ছে, কেমন দামে নিচ্ছে, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। জি ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরুর আগে আপনার পরিচয়টা আমার বন্ধুদেরকে দিতে চাই। আমি মোহাম্মদ হেবুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামোহদা উপজেলা, শহীদের আটকবর আমার বাসা। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। তো ভাইজান, আমরা প্রথমে জানতে চাই যে এই মালগুলো কোথায় যাবে? এটা বরিশাল। বরিশাল। আজকে কত পিস যাবে? আজকে যাবে আপনার হচ্ছে 17 পিস। 17 পিস। জি। আচ্ছা, এই কোয়ালিটির গাড়লগুলো কি যাবে? হ্যাঁ, এইগুলোই যাবে। যেগুলো ধরে রেখেছে? জি। আচ্ছা, দেখুন কি কোয়ালিটির লেজের গাড়ল যাচ্ছে, আপনারা একটু ভালো করে দেখুন। লেজগুলো খুব মোটা মোটা। জি। খুব ভালো করে একটু দেখে নেবেন। এটা একটু ছোট, অল্প বয়স মনে হচ্ছে। লেজটা অনেক ভালো। বাচ্চাটা ফ্রি নাকি? হ্যাঁ, বাচ্চাটা ফ্রি এর সাথে? জি, এই মায়ের সাথে এটা। মায়ের দাম নিচ্ছেন? হ্যাঁ। বাচ্চার দাম না, নিচ্ছেন? বাচ্চাটার নাম নিচ্ছে। আচ্ছা, বাচ্চাটা তো অনেক সুন্দর। জি। ছেলে না মেয়ে বাচ্চা? পাঠা বাচ্চা। পাঠার বাচ্চা? জি। এটা পাঠা রাখা যাবে। লেজও তো অনেক বড়। হ্যাঁ। বাহ, এ তো অনেক দাম। জি। তা ভাইজান, এই গাড়লগুলো বরিশালে কোন ভাই নিচ্ছে? বরিশালে আপনার হচ্ছে নজরুল ভাই, উনি একজন ডক্টর। এমন কোয়ালিটি সম্পন্ন মানুষ গাড়ল লালন পালন করছে? হ্যাঁ, শিওর। আচ্ছা, চলচ্চিত্রে কোনো অভিনেতারা কি এই গাড়ল লালন পালন করে? হ্যাঁ, নিয়েছে আপনার কাছে? হ্যাঁ, অলরেডি করছে ওনারা। করছে। তাহলে সব পেশা ভালো ভালো পেশার মানুষ এখন গাড়ল লালন পালনে এগিয়ে আসছে। জি শিওর। আচ্ছা ভাইজান, বুঝতে পারলাম। এটা পাঠা? হ্যাঁ, এই এটা পাঠাটি পাঠা যাবে? হ্যাঁ, একটা পাঠা নিচ্ছে? একটা পাঠা। কয়টা মায়ের সাথে কয়টা পাঠা নিচ্ছে? উনি হচ্ছে 15টার সঙ্গে একটা পাঠা নিচ্ছে। পাঠাটা একটু আগে দেন, আমরা একটু দেখি। জি। আচ্ছা, এই পাঠাটি যাচ্ছে। হ্যাঁ। লেজ বডি লম্বা আছে, একটু জি উঁচু আছে। জি। মাথা শিংগুলো দেখেন। এটা বয়স কত? এটা দাঁতই নেই, দেখেন এখন দাঁত হয় না। তাই তো। আচ্ছা, শিংও নতুন একেবারে। জি জি। বয়স কত হলো তাহলে ভাই? আরে 12 মাস পড়ে গেছে, দিতে যাবে এবার। 12 মাস পার হয়েছে, একেবারে নিউ। কাজ চালাতে পারে এখন? হ্যাঁ, কাজ চলছে। আচ্ছা, আর এই মাগুলো? এটা কি প্রেগনেন্ট? হ্যাঁ, 100% প্রেগনেন্ট। অল্প দিনে প্রেগনেন্ট হয়েছে, আপনার 2 মাস হয়েছে। হ্যাঁ। আর এটা নতুন যেহেতু, তো এই কারণে ওলানটা বোঝা যাবে না। এটা প্রথম? হ্যাঁ, প্রথম। কোয়ালিটি আছে? কোয়ালিটি খুব সুন্দর। আর এটা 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 একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার। এই দেখেন, এটা প্রেগনেন্ট? হ্যাঁ, এই দেখেন প্রেগনেন্ট। এই দেখেন উলান করেছে। আচ্ছা। এই দেখেন, এটাও প্রেগনেন্ট। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কেমন, বুঝছেন? আচ্ছা, অল্প দিনে বাচ্চাতে এমন মা গাড়ল দিচ্ছেন নাকি? হ্যাঁ, কয়েকটা যাবে। এটা এই দেখেন, একটা আছে। এই দেখেন, এটা অল্প দিনে। তো আল্লাহ যদি চায় বড় হয়ে গেছে। হ্যাঁ, এটা তো 1 সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে। আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ। গাড়িতে নিয়ে যেতে কোনো সমস্যা? না, সমস্যা হবে না। সমস্যা হবে না? জি। এই মালটা একটু দেখবো। এই মালটা এটাও অল্প দিনে দিবে। নিয়ে আসেন। এটা মা গাড়ল? মা গাড়ল। লেজ। আচ্ছা, এটাও প্রেগনেন্ট? জি। এই যে ওলান হয়ে গিয়েছে। জি। আচ্ছা, এটা কয়টা করে বাচ্চা দেবে? এগুলো একটা। এগুলোর ওজন কেমন হবে? 35-40। 35 থেকে 40 কেজি। বয়স কত হলো? এটা আপনার 4 দাঁত, 1.5 বছর। 1.5 বছর, 4 দাঁত। 4 দাঁত। 4 দাঁত। আচ্ছা,
তাহলে এখানে যেগুলো দেখছি সবগুলোই কি 4 দাঁতের না কিছু 2 দাঁতের আছে? 2 দাঁতেরও আছে, এটা 2 দাঁতের আছে। এটা 2 দাঁতের। এটা একটু ছোট মনে হচ্ছে। ছোট মনে হলে ওনার চয়েস হয়েছে, উনি নেবে। এটা তো লেজ অনেক ভালো, লেজও ভালো, উঁচা লম্বা সব দিক থেকে ভালো। জি জি। এটা প্রথম প্রেগন্যান্ট? হ্যাঁ, এটা প্রেগনেন্ট হয়নি এখনো। ও প্রেগন্যান্ট হয়নি, তাহলে বয়স কত হলো? এটা আপনার 9 মাস চলে। 9 মাস। কিন্তু গাড়লের কোয়ালিটিটা অনেক ভালো। অনেক ভালো, এই জন্য উনি চয়েস করেছে। আচ্ছা, এখন আমরা জানতে চাই এই গাড়লগুলো কেমন দামে নজরুল ভাইয়ের কাছে বেচা কেনা করলেন? এগুলো ওনার কাছ থেকে আমি হচ্ছে 20,000 করে দাম নিছি। 20,000? তাহলে মোট কত পিস? 15 পিস। 15 পিস। আর 1 পিস পাঠা। পাঠাটির দাম কেমন রেখেছেন? ওনার কাছ থেকে আমি 35,000 টাকা নিলাম। 35,000? জি। তাহলে পাঠার দাম 35 আর মা গাড়লগুলোর দাম 20 করে। আচ্ছা, আর এই বাচ্চাটা ফ্রি দিলেন? হ্যাঁ, এই বাচ্চাটা ওনাকে আমি গিফট করেছি আর কি, এই পাঠা বাচ্চাটা। মানে মায়ের সাথে বাচ্চাটা যাচ্ছে, এই তো? এটা তো ছেলে বাচ্চা, এটা তো অল্প দিনে ওর দাম অনেক হয়ে যাবে। জি। আচ্ছা আচ্ছা, যাক, মোটামুটি তথ্য আমার বন্ধুদেরকে দিলাম কেমন কোয়ালিটির গাড়ল, কোথায় যাচ্ছে, কে নিচ্ছে। জি। তো এগুলো এখন গাড়িতে উঠাবেন? হ্যাঁ, গাড়িতে। আমি একটু দেখাতে চাই আমার বন্ধুদেরকে যে কিভাবে আপনারা গাড়িতে ওঠান। জি। আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন, গাড়লগুলো গাড়িতে উঠাবে, আমরা আপনাদেরকে দেখাবো। জি। তারপর আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, আমরা খামারি ভাইয়ের সাথে জেনে আপনাদেরকে জানাবো। তো ঠিক আছে, গাড়িতে উঠান। দেখুন কিভাবে গাড়িতে ওঠায়, আপনারা আসুন দেখুন। মোতের আমি ধরে দিচ্ছি, সামনে পা ধরবি। দেখুন ভালো করে বন্ধুরা কিভাবে গাড়লগুলো হচ্ছে, আপনারা খুব ভালো করে একটু দেখে শুনে নিন। দেখুন কত সুন্দর গাড়লগুলো। এটা তো অল্প দিনই বাচ্চা দেবে মনে হয়। হ্যাঁ, এটা সেই অল্প দিনে বাচ্চা দেবে সেই গাড়লটি। এটা ধরে, এই একটু রাখো দেখি। দেখুন এই গাড়লটি ধরে রাখার ভিতরে ছিল না, মোটামুটি দেখুন এই গাড়লটি আরও সুন্দর। এই যে লেজ দেখুন, বডিটা দেখুন, আনুমানিক 35 থেকে 40 কেজি ওজন হবে এই গাড়লটি। তুমি বলো এই গাড়লটি কয় দাঁত বয়স হবে? আচ্ছা, দেখাও দিনই আমার বন্ধুদের। 4 দাঁত। 4 দাঁত। আচ্ছা, কেমন ওজন হবে বলো? এই 35-40 কেজি। 35-40 কেজি। এটা কি প্রেগনেন্ট আছে? আচ্ছা, আমরা একটু দেখি, চেক করি। হ্যাঁ, প্রেগনেন্ট আছে দর্শক বন্ধুরা। এই যে অল্প দিনের এই যে উলান তৈরি হচ্ছে। ঠিক আছে, নাও উঠাও। হ্যাঁ, ওটা উঠিয়ে দাও। দেখুন দর্শক বন্ধুরা গাড়লগুলো কিভাবে গাড়িতে উঠছে, আপনারা একটু ভালো করে দেখুন। জড় করে এই যে দেখুন, স্বাধীন এখানে আয় না, একটি পাঠা উঠাই ফেলছে। কত শক্তি এই শিশুদের। আচ্ছা, কয়টা উঠলো? 9টা উঠে পড়েছে দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, গাড়িতে গাড়ল নিয়ে যাওয়ার সময় সাথে করে একটা মেমো দেওয়া হয়। তো চলুন আমরা সেটা দেখে নিই। ভাই ভাই এনিম্যাল ফার্ম, প্রোপাইটার মোহাম্মদ হেবুল ইসলাম। আচ্ছা, ডক্টর নজরুল ইসলাম, গাড়ল যাচ্ছে 17 পিস। আচ্ছা আচ্ছা, বরিশাল। জি, বরিশাল। ভাইজান এটা কিনে দেন আপনারা। এটা দিয়ে রোড চালান, মানে রোডে ঘাটে পুলিশ প্রশাসন বলতে পারে কোন খামারে কি বৃত্তান্ত, ঝামেলা করতে পারে। জন্য আমার ফার্মের জিনিস, এটা আমার ফার্মের কাগজ, এই কারণে আমি দিয়ে থাকি। আচ্ছা আচ্ছা, রাস্তায় কোনো ঝামেলা হবে না? না, আল্লাহর রহমতে হবে। আচ্ছা, এই গাড়ির ড্রাইভার? জি। আচ্ছা, আমরা জানতে চাই যে আটকবর থেকে বরিশাল যেতে এই গাড়ির ভাড়া কত পড়লো? আটকবর থেকে বরিশাল যেতে আপনার 15টা ভাড়া পড়ছে। 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার এই গাড়িতে কয়টা গাড়ল যাবে? আমার এটাতে আপনার বড় মা গাড়ল যাবে আপনার 35 পিস। 35 পিস পর্যন্ত যাবে। তাহলে 10টা যাক, 5টা যাক আর 35 পিসই যাক, একই ভাড়া? সব থেকে। আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে জানালাম যে আটকবর থেকে বরিশালে যেতে গাড়ি ভাড়া কত এবং
গাড়লের সাথে আর কি কি যাচ্ছে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভাইজান, গাড়লগুলো নিয়ে যাওয়ার পর কোনো কিছু করণীয় আছে কিনা আছে। সেই ভাইয়ের? আছে, কি কি দুইটা। করণীয় আছে? লাভানোর পরে যদি রাত 12টা একটা সময় লাভে তাহলে সম্ভব না, সেটা সকালে একটা করে নাপা, হুম, প্লেন নাপা আর একটু স্যালাইন পানি, আচ্ছা, আর কিছু? না আর কিছু না আপাতত। কতদিনের ভিতরে আমরা দানাদার দেব না? 15 দিন, 15 দিন। এর ভিতরে কোনো দানাদার দেওয়া যাবে না। আপনার এলাকায় যে আবহাওয়া, ওই এলাকার আবহাওয়া ভিন্ন। অবশ্যই তাহলে এই আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হতে তাকে কোনো দানাদার দেওয়া যাবে না। না। দানাদার দিলে কি হবে? কি পেট ক্ষতি হবে? ফাঁপি, হয়তো পেট ফেপি, আপনার হচ্ছে পাতলা পায়খানা হবে, পাতলা পায়খানা হয়ে গেলে তখন মরে যাওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, তাহলে খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট জি, যে গাড়ল কিনে নিয়ে যাওয়ার পর অন্তত 15 দিন কোনো দানাদার খাদ্য দেওয়া যাবে না। না। আচ্ছা আচ্ছা, তো যাক ভাইজান, অনেক ধন্যবাদ। তো আমার ওই ভাই কোনো মেডিসিন পাচ্ছে নাকি? মেডিসিন হ্যাঁ যাওয়ার সময় একটা একটা পাবে ইনশাআল্লাহ। পাবে। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রইল। ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আমরা আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।